আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আজকে আমি একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো আজকে আমার টিউটোরিয়াল যেটা থাকছে সেটা একটু আলাদা। তো যাদের ফোনে ব্যাক বাটন হোম বাটন কাজ করে না, অর্থাৎ নষ্ট হয়ে গেছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনার ডিসপ্লেতে আপনার ব্যাক বাটন হোম বাটন শো করবে। তো আজকাল অনেকগুলো ফোন বের হয়েছে যেগুলোতে ডিসপ্লেতে ব্যাক বাটন আর হোম বাটন শো করে। তো আপনার মনে ইচ্ছে থাকতে পারে যে এরকম আমার একটা ব্যাক বাটন হোম বাটন ডিসপ্লেতে শো করলে খুব ভালো হতো। তো তোমাদের জন্য তাই আমি এই ভিডিওটা নিয়ে আসছি। তো চলো দেরি না করে তো ভিউয়ার্স, আমাদের প্রথমে আমাদের ফোনের প্লে স্টোরে ঢুকতে হবে। তো প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বক্সে লিখতে হবে নাভিগেশন বার, এটি সার্চ করতে হবে। তো সার্চ করার সাথে সাথে আমাদের এই অ্যাপসটা চলে আসবে। তো অ্যাপসটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে সেহেতু আমাদের ডাউনলোড করতে হবে না। তারপর এখান থেকে ওপেনে ঢুকে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছি গো টু সেটিংস নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। তো ব্যাক বাটন আনার আগে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। একদম নিচে যাবেন। তো নিচে গিয়ে এখানে দেখতে পাচ্ছি কালার নামে একটা অপশন, এখানে এটা অ্যালাউ দিয়ে দেবো। তো এটা যদি রাতে কেউ ইউজ করেন ফোন, তো তাদের জন্য এটা নাইট মোড হয়ে যাবে, আপনার চোখে ক্ষতি কম হবে। তো তারপর এখান থেকে অফ করে দেব। তো দেখুন আগের মতো হয়ে গেছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছি নাভিগেশন বার নামে একটা অপশন, এখানে ক্লিক করব। তারপর এখানে অ্যালাউ চাওয়ার একটা বাটন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। তো ওকে চাইলে ওকে দিয়ে দেবেন। তো তারপর এখান থেকে ওকে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছি যে আমার ব্যাক বাটন হোম বাটন এগুলো চলে আসছে, এটা কাজ করছে। তো অ্যাপসটা খুব ভালো একটা অ্যাপস, আর অ্যাপসটা শুধু তাদের জন্য যাদের ফোনে ব্যাক বাটনে কাজ করে না, শুধু তাদের জন্য অ্যাপসটা খুবই ভালো। আশা করি এটা আপনাদের সবার ফোনে কাজ করবে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, আশা করি সবাই ভালো।